আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। দেখতেই পাচ্ছেন এখানে এক সাইড দিয়ে সরিষা গাছ দেওয়া হচ্ছে, তার মানে বুঝতেই পেরেছেন যে সরিষার মেশিন, এটা সরিষা ভাঙানোর মেশিন। আমি একটা অন্য ভিডিওতে বলেছিলাম যে আমাদের সরিষা ভাঙানোর মেশিন আসবে, তো ফাইনালি সেটা চলে এসছে। দেখতেই পাচ্ছেন কত একটা অনবদ্য আবিষ্কার, সত্যি ভাবলে অবাক হয়ে যায় মানুষের মাথায় কত বুদ্ধি। হ্যাঁ, এক সাইড দিয়ে সরিষার আস্তে আস্তে গাছ দিচ্ছে, আর অন্য সাইড দিয়ে সরিষা বার হচ্ছে, আর অন্য সাইড দিয়ে সরিষার খোসাগুলো বার হয়ে যাচ্ছে। সত্যি মানুষ পুরো শ্রেষ্ঠ জীব, তাই জন্যই তো মানুষ এত অন্যায় অনাচার করে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের সরিষাগুলো প্রায় ভাঙানো কমপ্লিট হয়ে গেছে। খুব খুব অল্পই, সামান্য, বেশি না। এই যে আমাদের সরিষা।